ভাই ট্যাম সাইজ ককটেলের বাচ্চাগুলো কত যাচ্ছেন? এগুলো 1800 টাকা করে ভাই। 1800 টাকা করে রাখা যাবে। লাস্ট কত ভাই? লাস্ট 1700 টাকা রাখা যাবে। একটা একটু হাতে নেবেন। এখন তো আর মেল ফিমেল বোঝা সম্ভব না। না না না, কতদিন বয়সে মেল ফিমেল বোঝা যায়? এটা ভাই 4-5 মাস পরে 4 থেকে 5 মাস। হ্যাঁ। ভাই কুনুরের দাম কত চাচ্ছেন? কোনোর দাম চাচ্ছি ভাই 13,000 টাকা ভাই। 13,000 টাকা। হ্যাঁ, এটা কালারটা মাশাআল্লাহ খুবই ভালো, এটার খুবই বয়স সুন্দর। কতদিন ভাইয়া? 30-35? হ্যাঁ, বয়স এটা বয়স হ্যাঁ 30-35। 30-35। এটা কি ফুল টাইম তো মনে হয়? এটা ফুল টাইম, ফুল টাইম। ফুল টাইম। এটা মং। মং। হ্যাঁ, এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটা 20,000 টাকা ভাই। 20,000 টাকা। মাশাআল্লাহ দেখেন ট্যাম, এক কথায় ফ্লাইং ট্যাম। আচ্ছা, এটা সানকুনুর ভাই। আচ্ছা, এটার বয়স কতদিন ভাই? এটা বয়স এই তো 3.5 মাস 4 মাস। 3.5 থেকে 4 মাস। আর ভাই ফোনটা কত চাচ্ছেন ভাই? ভাই ফর্মটা 1500 টাকা। 1500 টাকা। সানকুনুর আরেকটা টেম আছে ভাইয়া, দুইটা। নিচে না? হ্যাঁ নিচে। এটা টেম পাখি ভাই। হ্যাঁ, আরে কাকাটা লো ধরো তো। আমি মাসুম অনলাইন দে। না না, টিম করো। এগুলোর বয়স সেই 10-11 মাস। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই। 013-0404-2599। লোকেশন আর নাম? মিরপুর 1। মিরপুর আমার নাম 1। জয়। লরিগুলা কতদিন বয়স? 1-1.5 মাস বয়স। 1.5 মাস। এগুলো কি ট্যাম নাকি? ফুল ট্যাম। ফুল ট্যাম। প্রায় পার পিস কেমন দাম চাচ্ছেন? রেড কলার গুলো চাচ্ছি আপনার 30,000 টাকা, ইয়েলো কলার গুলো চাচ্ছি 28,000 টাকা, 28,000 আর টাকা। আপনার অলিভটা চাচ্ছি 30,000 টাকা অলিভ। অলিভ, আচ্ছা। আর ককটেলের বাচ্চাগুলো? ককটেল গুলো 3500 টাকা। 3500 টাকা পার পিস। এগুলো ট্যাম 3500 টাকা পার পিস হলে। খাবার দুবাই আছে আর সানকুনুরের বাচ্চা? 15,000 টাকা। 15,000 টাকা। রেড ফ্যাক্টর। আচ্ছা, সানকুনুর হচ্ছে 15,000 টাকা। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই। আমার নেন, আমার নীলা হোসেন, আমার নাম পান্না ভাই, সবাই চেনে রে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আমার দিবেন। নাম পান্না ভাই, ফোন নম্বর 01819 480378। জি ধন্যবাদ ভাই। এই পেয়ারটা কত চাচ্ছেন? এটা ভাই মাস্টার ব্রিডিং পেয়ার অ্যালবিনো রিংনেক প্যারট। অ্যালবিনিও রিংনেট প্যারট। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 40,000 টাকা। 40,000। লেজ তো মাশাআল্লাহ ভাই বিশাল বড়। লেজ একদম বাচ্চাও জায়গা হইতাছে না। আগে বাচ্চা করা পাখি। এবং নিচে আছে দেখেন একটা ক্রিমিনো জোড়া আছে। ফিমেলটা হচ্ছে ক্রিম কালার ক্রিমিনো, আর মেলটা হচ্ছে ডমিনেন্ট পাইট। এই পেয়ারটা কত ভাই? এটাও 40,000 টাকা। এটাও 40,000 টাকা। হ্যাঁ, একদম লেজও অনেক বড়, সুন্দর সুস্থ সবল পাখি। এই পাখিগুলা ভাই একটু বড় খাঁচায় রাখলে দেখায় মজা আর কি। হ্যাঁ হ্যাঁ, হাড়ে তো আর এত বড় না খাঁচা না রাখা না, যায় না। এই পেয়ারটা কত ভাই? এটা হচ্ছে টার্কিশ ব্লু অ্যাডাল্ট পেয়ার, 35,000 টাকা। 35,000 টাকা। এখানে ককোডাইল আছে, লুটিনো ককোডাইল। এই জোড়াটা চাচ্ছি আপনার লুটিনো পাল। লুটিনো পাল ককোডাইল। হ্যাঁ, জোড়াটা চাচ্ছি 6,000 টাকা জোড়া। 6,000 টাকা জোড়া। আর ভাই এটা কি সেম প্রাইস? না হচ্ছে না, এইগুলো সেম প্রাইজের, 6,000 টাকা। 6,000 টাকা জোড়া না? ভবিষ্যৎ আছে। পাশে আছে আপনি অ্যালবিনো একটা মেল এবং এই হোয়াইট ফেস পার্ল ফিমেল। জি। এই জোড়াটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, আপনার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস। হ্যাঁ, এইটার দাম হচ্ছে ফিক্স 7,000 টাকা। 7,000 টাকা। এখানে গ্রিন চিক কুনুর আছে, এইটা জোড়া পড়বে 7,500 টাকা। 7,500 টাকা ফিস। মাস্টার পেয়ার রানি? এটা মাস্টার পেয়ার না, সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট। এখানে নিচে আরেকটা পেয়ার আছে, এটা সেম প্রাইস। সেম প্রাইস। 7,500 টাকা যায় ফিক্স। ককটেল ভাই? এইখানে ককোডেল আছে একটা সেমি অ্যাডাল্ট পেয়ার, এটা 5.5 রাখা যাবে। 5.5। এই তো আজকের কালেকশন ভাই। হ্যাঁ, আগে আরো ছিল, বিক্রি হয়েছে। বিক্রি হয়ে গেছে। তো ভাই ফোন নাম্বারটা একটু দিবেন ভাই। 01839790161, এবং আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আর ভাই ককটেল পাখিগুলা কত চাচ্ছেন পার পিস? লুটিনোটা রানিং পেয়ার, হ্যাঁ লুটিনো রানিং পেয়ার। আর গ্রেডা সিঙ্গেল ছেলে। আচ্ছা কত হইলে ছাড়বেন ভাই? লুটিনোর জোড়া ফিক্স 6000 টাকা ছাড়বো। লুটিনো জোড়া ফিক্স 6000 ফিক্স। আচ্ছা আর গ্রেটা ভাই সিঙ্গেল 1500 টাকা ছাড়বো। 1500 টাকা হইলে ছাড়বেন। ফিক্স একদম রানিং। একদম রানিং। মাশাআল্লাহ দেখেন পাখির কালার গেটআপ খুবই সুন্দর। ভাই বাজরিগর এগুলা কি খুচরা দাম দিবেন না পাইকারি দাম দিবেন? ভাই যদি পাইকারি করে নিতে চায় তাও দিতে পারবে। আচ্ছা পাইকারি কত করে চাচ্ছেন বলেন? পাইকারি হচ্ছে আপনার 450 টাকা। 450 টাকা জোড়া। লাস্ট কত রাখতে পারবেন? দেখি তো ভাই। ভাই ভাই কম কি আছে? 450 টাকার কম কি আছে? এগুলো 400 টাকা রাখা দেবো। এগুলো বাচ্চা পাখি আর রানিং যেগুলো আছে এই যে রানিং পাখিগুলো। আচ্ছা রানিং গুলা দেখি ভাই। এই যে রানিং পাখি 400 টাকা পড়বে ভাই এগুলো। আচ্ছা রানিং কত ভাই? হ্যাঁ এগুলো ফিক্স 600 টাকা ভাই। ঠিক 600 টাকা রানিং। এগুলো 400। এটা কি এক জোড়া নিল 600? জি সমস্যা কি আছে? দেখি গাছ আর এগুলা কি একই দাম? একই দাম ভাই। একই দাম। এগুলো রানিং, এগুলো বাচ্চা, এগুলো সব রানিং। ওই যে বাচ্চা লাগলো আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। 0891 707672। ভাই এটা ছেলে না মেয়ে ভাই? এটা মেয়ে। মেয়ে। দাম কত চাচ্ছেন? এটা আছে 15000 টাকা। 15000। আচ্ছা লাস্ট কত হইলে দিবেন? লাস্ট এটা আপনার করব 12000 টাকা। 12000। এই হাতেরটা কত চাচ্ছেন ভাই? হাতেরটা এটা কি গ্রে কালার নাকি? এটা অ্যাশ কালার। অ্যাশ কালার। আচ্ছা ওই গ্রে আর অ্যাশ একই, সমস্যা নাই। এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে। ছেলে না? হ্যাঁ ছেলে। আচ্ছা বয়স কতদিন হবে? এটা আপনার 3 মাস 12 দিন বয়স। 3 মাস 12 দিন। হ্যাঁ। মাশাআল্লাহ। আপনি কি নিজে ব্রিড করেন নাকি বাসায়? নিজে মানে ফার্ম আছে? হ্যাঁ সেটাই। আচ্ছা আপনার কেমন সংখ্যক বিড়াল আছে ফার্মে? আছে 65টা 66টার উপরে। 65 থেকে 66টা। আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ। মোবাইল নাম্বার দিয়ে দিব। এটা কি জোড়া নাকি ভাই? না এটা দুটোটা ছেলে আর এই দুইটাই ছেলে? হ্যাঁ দুটোটাই ছেলে। দুইটাই ছেলে। আসলে গরমে একটু হাঁপাইতেছে। হ্যাঁ গরমে। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন। 0187 141 5832। ও সে তো অনেক চিকন জায়গাতে বাইরে যাইতেছে। হ্যাঁ এটা টাকা দিয়ে দেবে। না ককটেলের বাচ্চাগুলো কত চাচ্ছেন? 1500 টাকা। 20 থেকে 30 দিন। 20 থেকে 30 দিন। এটা কি চাওয়া দাম? জি। চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো আরো মাইনাস করবে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই। 0191513085। লোকেশন আর নাম। লোকেশন হলো আপনার ছয়তলা গার্মেন্টস, নাম আলামি। বাসায় কি আরো পাখি আছে এমনি ব্রিড করেন? হ্যাঁ বিট করি। আচ্ছা সব কি ককটেল না আরো বিভিন্ন ধরনের পাখি কোকাটেল। আছে? কোকাটেল। এই ককটেল ফুল টাইম বয়স কতদিন ভাই? 3.5 মাস। 3.5 মাস। কত হইলে বিক্রি করবেন? 1800 মধ্যে বিক্রি করব। 1800 হইলে বিক্রি করবেন। আচ্ছা এটা হচ্ছে একটা পাইট কালার। 1800 হইলে ভাই বিক্রি করবে। ফ্লাইং ট্যাম। আর ভিতরে কিছু আরো আছে দেখাই দিচ্ছি। এগুলো কি ফ্লাইং ট্যাম? ওটা হলো ফ্লাইং টেম আর একটা বাচ্চা, বাচ্চা। আর বাকিগুলো সেল হয়ে গেছে। আচ্ছা এগুলা এটা কত হইলে বিক্রি করবেন ভাই? বড় যেটা আছে ওটা 2500 টাকা চাওয়া দাম। 3000 হলে 3000 হইলে ছেড়ে দিবেন। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। 01864877110। ভাই ডায়মন্ড জোড়া কত চাচ্ছেন? 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। এগুলো তো ফুল রানিং। জি জি ফুল রান। আর ভাই এটা কি ফিন্স পাখি? এটা ফেন্স জাম্বো। ফিন্স জাম্বো। জি জি ফেন্স জাম্বো। এটার জোড়া কত যাচ্ছেন ভাই ফিন জাম্বো? এটা জোড়া যাচ্ছে 1000 টাকা। 1000 টাকা।
আর নিচের গুলো তো মনে হয় বাচ্চা না ডাব, এগুলার দাম কত ভাই? বাচ্চা 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন। 01632831741। ধন্যবাদ ভাই। ভাই জেপি গুলা কত চাচ্ছেন ভাই? জেপিগুলো ভাই 2500 টাকা পেয়ার। 2500 টাকা পেয়ার। না বন্ধু, ছোট গেট খোলাই ভালো। কম টম নাই ভাই? না ভাই। আচ্ছা, আর নরমাল গুলা কত ভাই? নর্মাল গুলো 500 টাকা। 500 টাকা। ভাই জাবা? জাবা ভাই সাদাটা 1500 টাকা, ব্ল্যাকটা 1000 টাকা। চেঞ্জ জাম্বো, জাম্বো ভাই? জাম্বু জাম্বো গুলা কত চাচ্ছেন? জাম্বু গুলো 500 টাকা পিস, আর লং টেল গুলো 700 টাকা পিস। একটা কত করে? 1000 টাকা ভাই, একদম কম। ভাই কোনগুলোর দাম বললেন? কোনোর দুইটাই টেম ভাই, দুইটাই টেম। রানিং পেয়ার। এটা পড়বে ভাই 10,000 টাকা। একটু কি হাতে নিয়ে দেখানো সম্ভব? ভাই একটু না, আসলে পায়ে হার্নেস লাগানো নাই, হাতে নিয়ে আনা এগুলো। হ্যাঁ ঠিক আছে, টেম, সুপার টেম। আচ্ছা। আর ভাই লাভবার্ড ভাই? লাভবার্ড জোড়া পড়বে ভাই একদম 6000 টাকা। একদম 6000 জোড়া। এই জোড়াটা একই দাম 6000? 8000। 8000। এটা কি? এটা ব্লু মার্কস। আচ্ছা ব্লু মার্কস। আচ্ছা ফিশার আর মার্কস, হ্যাঁ। এই জন্য দামে একটু ব্যবধান ভিউয়ার। আর ডায়মন্ড 300 টাকা পিস। 300 টাকা পিস। 100% আছে ভাই। আর ভাই ককটেলের জোড়াটা? 5500 টাকা। ভাই আমরা আর টেম সাইজ, টেম আমার পার জোড়ায় 50 টাকা লাভ হইলে না। এটা রাখবে 1500 টাকা পিস। সিম দিবেন, আপনি বক্স দিবেন। বক্স, হ্যাঁ। এটাও 1500 টাকা পিস। বা হাড়ি। আর ভাই বন্ধু ওই পেয়ারার কি এই হইছে? জোড়াটা ভাই? ফ্রেশ। দুইটাই মেল। ওইটা 1500 টাকা রাখা যাবে। কি? জি ভাই মোবাইল নাম্বারটা বলেন। 017-8010-9955। লোকেশন ঢাকা মিরপুর 12। আসসালামু আলাইকুম ভাই। ভাই সানকুনুর গুলা কত চাচ্ছেন ভাই? ভাই একটু পরে বলতে পারবে। একটু পরে। বয়স কত দিন একটু বলেন, বয়সটা একটু বলেন। বয়সে 6-7 মাস। 6-7 মাস। তো ভাইয়ের কাছে অনেকগুলো ককটেলের বাচ্চা দেখা যাচ্ছে, দাম জানার জন্য চেষ্টা করব। জি আচ্ছা, ভিডিও করা যাবে না। দেখি ফ্লাইং টাইম ভাই? না ভাই ফ্লাইং টাইম না। আচ্ছা আচ্ছা। এমনি তো কামড় তোর দেয় না? না এমনি কামড় দেন। এটা কত চাচ্ছেন ভাই? 3500 টাকা। 3500 টাকা। বয়স কেমন হবে ভাই? নিউ অ্যাডাল। নিউ অ্যাডাল। ভাই এটার দাম কত? 3500। ভাই একটু ফোন নাম্বারটা দিবেন। 01865156680। ধন্যবাদ ভাই।